আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি হচ্ছে হোমমেড পাপড়ি চাট। এটা হচ্ছে খুব পপুলার একটা ইন্ডিয়ান স্ট্রিট ফুড। যদিও আমাদের দেশে এটা স্ট্রিট ফুড হিসেবে তেমন একটা পাওয়া যায় না, বাট ইন্ডিয়ান ফুড পাওয়া যায় এমন সব শপে এটা খুবই পপুলার। কিন্তু এটার রেসিপিটা খুবই ইজি, আর আমি এখানে একই সাথে 3টা চাটনির রেসিপিও দিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। অ্যান্ড এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব দি চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে থ্যাংক ইউ সো মাচ পাশে থাকার জন্য। অ্যান্ড এখন তাহলে আমরা চলে যাচ্ছি রেসিপিতে। একটা মিক্সিং বলে 1 কাপ ময়দা, 1/3 কাপ সুজি, 1/4 টিস্পুন বেকিং পাউডার এবং স্বাদ অনুযায়ী লবণ এবং কিছু অল্প অল্প করে পানি দিয়ে একটা সেমি টাইট ডো করে সেটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, কারণ সুজিটাকে ফোলার জন্য টাইম দিতে হবে। আর এই 10 মিনিটের মধ্যে আমরা 3টা চাটনি করে নিব। প্রথমে আমি তেঁতুল সিদ্ধ করে ভালো করে চেলে নিয়েছি। তেঁতুলে কাট করে তার মধ্যে লবণ, চিনি, স্বাদ মতন চাট মশলা, টালা জিরা গুঁড়া এবং বিট লবণ এবং কিছুটা এবং 1/2 টিস্পুন মরিচের গুঁড়া দিয়ে আমি একটা চাটনি করেছি এবং এটার কনসিস্টেন্সিটাকে ঠিক করার জন্য আমি 1/4 কাপ পানি অ্যাড করেছি। এবং অবশ্যই মনে রাখবেন এই চাটনিটা একটু বেশি মিষ্টি হবে। তো আমি এখানে 1 কাপ টক দইয়ের মধ্যে লবণ, চিনি, বিট লবণ, টালা জিরা গুঁড়া দিয়ে একটা চাটনি করে নিচ্ছি এবং এখানেও কিছুটা পানি অ্যাড করে খুব ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে এবং এটা কিন্তু খুব বেশি স্পাইসি হবে না। একটা গ্রিন চাটনি করব আমরা এবার। তার জন্য নিয়েছি প্রায় 10 থেকে 12টা কাঁচামরিচ, 1 মুঠো ধনিয়া পাতা এবং কিছুটা পুদিনা পাতা। সেটাকে ব্লেন্ডার পেস্ট করে চেলে নিতে পারেন এবং তার মধ্যে লবণ, চিনি, বিট লবণ এবং অর্ধেকটা মাঝারি সাইজের লেবুর রস মিশিয়ে আমরা একটা চাটনি করে নিয়েছি। তো এইভাবে আমাদের 3টে চাটনি রেডি হয়ে গিয়েছে। এবার আমরা পাপড়ি বানাবো। পাপড়ি বানানোর জন্য একটা ফ্ল্যাট সারফেসের মধ্যে আমরা রুটি বানিয়ে নিয়েছি এবং তাতে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে প্রেক করে নিতে হবে এবং গোল কোনো একটা কাটার দিয়ে কেটে পাপড়ি শেপে করে নিতে হবে। এবং অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে পাপড়িগুলো কাঁটা চামচ দিয়ে একটু প্রেক করে দিতে হবে, তা না হলে এগুলো ফুচকার মতন ফুলে যাবে। তো আমরা পাপড়ির জন্য আমরা সেরকম ফুলা ফুচকার মতন পাপড়ি চাই না। তো এই জন্য আমাদের প্রত্যেকটা পাপড়িকে কাঁটা চামচ দিয়ে প্রেক করতে হবে এবং এখন ডুবো তেলে ফ্রাই করে নেওয়ার পালা। আমাদেরকে অবশ্যই মিডিয়াম হিটে ফ্রাই করতে হবে এবং এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে আমি সবগুলো পাপড়িকে ফ্রাই করে নিয়েছি। তো পাপড়ি চাটের স্টাফিং হিসেবে আমি এখানে কিছুটা ছোলা ডালের ঘুগনি, আলু সিদ্ধ, বুটের ডাল, ছোলার ডাল, সিদ্ধ ছোলার ডাল এবং স্পেশাল টাচ হিসেবে আমি এখানে একটা দই বড়া ইউজ করব। আর স্পাইসের মধ্যে লাগছে লাল মরিচের গুঁড়ো, বিট লবণ, টালা জিরা গুঁড়ো, ধনিয়া পাতা, চাট মশলা, ছোলা বুট, আলু। এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি এবং আমাদের সবগুলো পাপড়িও এখানে রেডি। এবার পাপড়িগুলোকে স্টাফিং দিয়ে সাজানোর পালা।
পকোড়াটাকে সবগুলো পাপড়ির উপর আমি ভেঙে ছোট ছোট পিস করে দিয়ে দিচ্ছি। এখানে কেউ চাইলে ছোট ছোট সাইজের দই বড়া করতে পারে। পরিবেশনটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আপনি কতগুলো স্পাইস এবং চাটনি পছন্দ করবেন সেই অনুপাতেই সাজিয়ে নেবেন। আর উপরে পাপড়ির উপরে ঝুরি ভাজা আর অনেকে আনারের দানাও দিয়ে থাকে, তো সেভাবেই করে সবগুলো চাটনিকে পাপড়িকে আমি রেডি করে নিচ্ছি।